तो गाइस हम लोग आ चुके हैं अपने एक और नए लाइव स्ट्रीम पे। तो अगर अभी वाला लाइव स्ट्रीम बाद में देख रहे हो तो अभी का भी सब्सक्राइब मार के रखो, क्योंकि हमें मिलना है नेक्स्ट और एक नए लाइव स्ट्रीम पे। तो गाइस हम लोग फिर से आ चुके हैं अपने एक और नए लाइव स्ट्रीम पे। तो प्लीज़ गाइस लाइक कर दो अपने सारे लाइव स्ट्रीम को, और अभी तक सब्सक्राइब नहीं है मेरे चैनल को तो प्लीज़ सब्सक्राइब भी कर देना। हम लोग बहुत ही जल्दी वेबकैम ऑन कर रहे हैं। सबसे पहले अपना जो स्ट्रीम है इसे हम लोग शेयर कर देते हैं ताकि कि सब लोगों को दिख सके, जो भी अपने सब चैनल को सब्सक्राइब नहीं किए वो लोग तो जल्दी जल्दी शेयर कर देते अपने से वाला लाइव स्ट्रीम। और अभी तक नोटिफिकेशन नहीं आया तो देखते हैं कब तक नोटिफिकेशन आते हैं। तो हम लोग इधर से चलो एक सेकंड देख लेते हैं, देखते इधर से सब्सक्राइब्ड है और इसको ऑल पे भी करके रखते हैं। चलो गाइस अपना जो नोटिफिकेशन है वो भी आ चुका है तो बढ़िया है। और इधर गुंडा बाइटी, चलो कोई ना हम लोग शेयर करते हैं अपने व्हाट्सएप पे लिंक्स वगैरह शेयर करते हैं, और जल्दी से जल्दी अपना जो स्ट्रीम का वो है वो जल्दी ऑन हो जाएगा। गाइस कोई टेंशन लेने वाला बात है ही नहीं। तो बहुत ही जल्दी ऑन होने वाला है अपना जो नोटिफिकेशन, ये हर एक जगह पे आ चुका है तो बढ़िया है, बढ़िया बढ़िया बढ़िया। एड भी चलने लग गया, सही है। ASR Vlogs, हेलो हेलो ब्रो, वेलकम बैक टू माय लाइव स्ट्रीम। गाइस एक सेकंड हम लोग देख लेते हैं कि अपना जो वॉइस है वो सही से आ रहा है क्या। तो चलो एक बार हम लोग देखते हैं ऐड वगैरह भी। लर्निंग गिटार इज अ लॉट मोर फन व्हेन यू कैन प्ले योर फेवरेट सॉन्ग्स। कर देते चलो कोई ना, फेवरेट सॉन्ग्स कर देते चलो। आवाज सही से आ रहा है ना गाइस? हेलो हेलो, अरे रुको, हेलो अरे रुको, हेलो अरे रुको, हेलो अरे रुको। चलो एक और मत हो जा अभी। और ये जो हवे का आवाज़ है गाइस इसे हम लोग बाद में ठीक करते हैं। और ये सर ब्लॉग सब कैसे हो भाई, बताओ क्या हाल चाल है? अपने चैनल पे नए लग रहे हो और अपने टीम बहुत ही जल्दी आ रहा है गाइस जल्दी से जल्दी, तो कोई टेंशन लेने वाला बात है हिच नहीं। अपने टीम को भी आने दो, तब तक हम लोग शेयर कर देते अपने हर एक ग्रुप्स पे। शेयर हो रहा है, चलो गाइस शेयर हो चुका है अपने इधर व्हाट्सएप पे। अभी फेसबुक पे एक बार शेयर कर देते हैं तो फिर अपना जो है वो सही रह हो जाएगा फेसबुक फीड पे। चलो गाइस हो चुका है शेयर हर एक जगह पे। अभी हम लोग जो है अपना वेबकैम है वो ऑन कर रहे हैं, और अपना साउंड क्यों नहीं आ रहा वो देखना पड़ेगा गाइस एक सेकंड के लिए। गाइस जो भी देख रहे हो अभी तक लाइक नहीं किया अपने इस लाइव स्ट्रीम को तो चल जल्दी लाइक कर दो, अपने चैनल को अभी तक सब्सक्राइब नहीं किया तो चैनल को भी सब्सक्राइब कर दो। और जो है अपना कैमरा इसे लगा देते हैं जल्दी से जल्दी,
इम्पोर्ट कर देते हैं। इम्पोर्ट मतलब क्या यार, क्या ही बोल रहे हैं हम लोग। चलो अब सही रहेगा, तो इसे हम लोग इधर रखते हैं, तो ताकि प्रॉब्लम ना हो कोई भी चैट पढ़ने में। और गाइस जो भी अपने चैनल पे आ चुके हो, शुक्रिया, दिल से शुक्रिया गाइस। जो भी अपने चैनल पे आ चुके हो, अभी तक लाइक नहीं किया तो लाइक भी कर दो, और चैनल को सब्सक्राइब भी कर दो। चलो अपना जो गेम है वो ऑन भी हो चुका है, और हमें जैसे थोड़ा सा साउंड कम कर देते हैं क्योंकि अपने को थोड़ा सा दिक्कत आता है ज़्यादा साउंड पे। तो भाई जल्द से जल्द लाइक कर दो। हम लोग क्या करते हैं, चलो टीम मैच, लेट्स गो। बस एक सेकंड में अपना वेबकैम को कनेक्ट कर लेता हूँ। वॉच आउट, लेट्स गो। चलो गाइस अपना जो वेबकैम है वो भी ऑन हो चुका है, मुझे सही से दिख नहीं रहा है, तो अभी चलो ऑन हो चुका है। लेट्स गो। हम लोग ये सब शेयर मतलब सेटअप कर लेते हैं। The blue team is unstoppable! Cover me! Target down! Oh, bye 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 bye. एक सेकंड, हम लोग एक सेकंड एक काम करते हैं, अपना स्ट्रीम चैम से ना देखते हैं डिस्कॉर्ड क्लिप, स्ट्रीम चैम से क्रोमा की को हटा मतलब ऑन करते हैं, तो फिर आई थिंक सो अपना जो वेब कैम है वो सही रहेगा। लॉक्ड क्रोमा के तो ऑन है गाइस, तो ऑन क्यों नहीं हो रहा देखने दो। पता नहीं यार क्या दिक्कत है, चलो कोई ना। चलो गाइस कोई चैट नहीं कर रहे हैं अभी, आई डोंट नो व्हाई Why you guys not like my live stream? I don't know. अभी एक हाथ से खेलते चलो। अरे यार ये वाला मैच लीव करना पड़ेगा, चलो कोई ना भाई लीव हो जाए यार, अभी लोडिंग। चलो गाइस चल चल दिल लाइक कर दो प्लीज वाले लाइव स्ट्रीम को, हम लोग कैमरे को थोड़ा सा ऊपर करते हैं, सही है। चलो Team match, let's go. The blue team has scored for the first.
गाइस एक सेकंड, गाइस एक सेकंड, अभी जब जस्ट हम लोग आए, अपना पिंग विंग वगैरह सब कुछ सही है। अभी गाइस व्यू देखते हैं कितना आता है। चलो मुझे एम4 लेना पड़ेगा भाई, गाइस इसे मैं हटाता हूँ। अरे भाई कितना टाइट है, इसे मैं अभी हटाता हूँ। चलो गाइस अपना 17 व्यूज आ ही है। अरे ए भाई 118 का डैमेज है बेंच। गाइस जो भी देख रहे अपने सब लाइव स्ट्रीम को अभी तक लाइक नहीं किया जल्दी जल्दी लाइक कर दो, और अपने चैनल को अभी तक सब्सक्राइब नहीं तो को हिट दैट लाइक और सब्सक्राइब बटन गाइस। मुझे फिंगर स्लिप से खेलना पसंद नहीं यार, पता नहीं क्यों फिंगर स्लिप बेकार लगता है। Dad, watch out. अरे ए भाई यार पाउडर दे दे यार। अरे वाह गाइस 28 का व्यू, वाह। सही है चलो। Reloading. Killing spree for the blue team. Cover me. Blue team victory. Guys, if you are new on this channel, like, subscribe, and share. Don't forget to press the bell icon. गाइस जो भी देख रहे हो अभी तक लाइक नहीं किया तो जल्दी से लाइक कर दो गाइस, लाइक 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 हिट दैट लाइक बटन गाइस।
Team match. Let's go. The blue team has scored for the first time. अरे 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 भाई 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 अच्छा मेरा जंप का बटन क्यों क्लिक हो रहा है? मैं तो फायर पे क्लिक कर रहा हूँ. भाई साहब ये गलत हो गया. Marked a location. अच्छा एक सेकंड मुझे M2 फुल लेना था. आई वांट टू प्ले विद द M2 फुल. एक्सपायर्ड. नाइस शॉट. किलिंग स्प्री फॉर द रेड टीम. Team is in the lead. हाँ भाई सब क्या हिच कवर है यार. हाँ ग्रुजा वाला. हाँ चल एक ग्रुजा का शॉट नहीं लगा तेरा. अच्छी हाँ भाई ये क्या था? You're about to win. The red team doesn't have a lot of time left. Dead. अरे भाई रोजा. अरे भाई. Victory. फायर क्यों नहीं हुआ? I don't know. कोई तो मुझे ईमेल आया है, पता नहीं कौन सा ईमेल है, पर चलो कोई ना. सही है 18-17 किल्स और बाकी 5 किल्स किधर गए? भाग गया कोई लेके. चलो कोई अपने को कोई ना. आईपैड ऐसे तो हीट हो रहा है पर कर भी क्या सकते यार, ऐसे छोड़ के खेल भी तो नहीं सकता ना मैं. चलो कोई ना हीट होने दो और क्या. जब वो जो बोलते हैं ना जलने वालों को जलने दो, करके दिखाओ बस. कितना व्यूवर्स देख रहे अपने? 4 व्यूवर्स देख रहे. नाइस गाइस एक्सीलेंट वर्क गाइस. चलो एक और रैंगर खेलने के बाद गाइस हम लोग जाएंगे डायरेक्टली
रेडी फॉर टेन फायर करना पड़ेगा यार। मैं इतना जल्दी दबा रहा हूँ पर इतना तेज, मतलब टीम मैच लेट्स गो। ये जो मतलब स्पीड है वो नहीं हो रहा, आई डोंट नो व्हाई। Team has scored for the first time. Kill! Target down. The blue team is unstoppable. हाँ एक एच पी का था वो बंदा, एक एच पी का, लिटरली एक एच पी का था। गुजर लेके हगेगा। Killing spree for the blue team. The blue team is in the lead. एम उसका मतलब मेरा ब्लैक डॉट उस पे पूरा एकदम फोकस्ड है। The blue team is heading to a perfect win. Killing spree for the blue team. Cover me. Killing spree for the blue team. Guys, अपना पांच का वाचिंग अभी तक आप लोगों ने इस लाइव स्ट्रीम को लाइक नहीं किया, जल्दी जल्दी लाइक कर दो। और अपने चैनल को अभी तक सब्सक्राइब नहीं किया, चैनल को भी सब्सक्राइब कर दो। और बेल आइकन उसके ठीक बाजू में है, तो बेल आइकन को भी प्रेस करना बिल्कुल भी मत भूलना, नहीं तो आप लोगों को लेटेस्ट नोटिफिकेशन नहीं आएंगे। यार ये क्या खुजली क्यों हो रहा है पता नहीं। चलो भी यार भाई आईपैड हीट अप हो रहा है, पर हम ऐसे लेके खेल भी तो नहीं सकते क्योंकि इस पे अगर हम लोग जोर से पकड़ेंगे तो भाई हम अपना हाथ ही जाएगा। छोड़ो, इसीलिए इसे मैं और एक क्या करूं, इधर कुछ ऐसा डालना पड़ेगा। हाँ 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 क्या दे के रखूँ, एक सेकंड गाइस। ये दे के देखता हूँ, चलो ये सही है। चलो एक चीज देखते हैं, इस
62 बंदे आ चुके टोटल काउंट हो गया 27 उठ गए कहां जा मर्जी यार हेलो जा मर्जी उठा गुड लक मेट्स कोई बात नहीं हम लोग अनफॉलो कर लेते हैं उसमें क्या हो गया जाएंगे तो एक साथ रहेंगे तो और भी अच्छे होता भाई अभी तक वन के में अटके हुए हां जी भाई हम अटके हुए हैं वन के पे पर कुछ कर भी तो नहीं सकते हम एक्टिव नहीं है ना यूट्यूब पे उतना दूसरे यूट्यूबर की तरह अगर हम एक्टिव रहते तो भाई अभी तक बहुत कुछ कर लेते पर एक्टिव कहाँ है ये देखो उसका एक रीज़न और एक बहुत सारे रीजन्स अपने फैमिली और फैमिली तो सपोर्ट करते हैं पर उतना भी नहीं यार छोड़ो हेलो गाइस आवाज़ आ रहा है आवाज़ आ रही है भाई कहाँ से आप लोग मैं तो बंगाल से है आल्सो बंगाल ब्रो क्या मुंह नहीं छूता था आपने तो आप भालो अच्छी मैं स्ट्रीम कर रहा हूँ तब आप तब एक्सेलेंट वर्क गाइस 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 हम स्ट्रीम कर रहे ला क्या बोल रहा हूँ स्ट्रीम कर रहे यूट्यूब पे सपोर्ट कर देना चैनल का नाम है आरटी डेल्ट्रॉस ये जो मेरा नाम है डेल्ट्रॉस यूट्यूब डेल्ट्रॉस ये भी लिख सकते हो मिल जाएगा आपको और मैं एक हाथ से भी खेलता हूँ कोई बात नहीं तुम दो हाथ से खेलो एक हाथ से खेलो अच्छी बात है यार फिलहाल अभी फोकस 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 इन द बॉस विनर अरे यार स्पेक्टर अभी आया क्या गन मिला कोई गन दिला दो रे मेरे को मिला पिस्तल इसकी भैंस की आंख पिस्तल से मारूंगा क्या मैं अरे वाह मेरे को मिला रामपुरी छप गाइस किसी से बैकग्राउंड का बस बहुत ज्यादा आ रहा है फॉर्म अप ऑन मी ये अपुन का शिकार था शिकार बन जाओगे देखा ये रहे रहा बंदा यहाँ पे पूरा टीम बट है मैं गया मैं भाग जाऊंगा रुको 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 अरे भैंचे पूरा टीम है ये खिलाओ रुको रुको जाओ मेंढक कहीं से उछल रहा है तो इधर आ रहा है इधर ही आ रहा है आने दो आने दो आगे आ रहा है अरे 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 भाई फायर फायर कहाँ मेरा फायर ही नहीं हुआ वाह अरे छी यार लास्ट गेम में तो बेकार कर लो फायर फायर टेक करते पारलाम ना फायर हाँ फायर आ यार आ यार एरी ना लगाओ हैंगर इस दिमाग का अरे मैं क्या बोल रहा सायक दा बोलो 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 व्हाट डू यू थिंक अबाउट कुरकुरे लैंड नो कुरकुरे भाई आईपैड इतना हीट हो चुका है ना कैच बताओ इतना क्यों हीट हो रहा है अरे यार मैंने बिस्तर के ऊपर रखा है ना बिस्तर के ऊपर भाई अगर ऐसे खेले तो भाई गाड़ पड़ जाएगा टीम मैच लेट्स गो स्ट्रीम पे जाना पसंद चलेगा
भाई नहीं होगा नहीं होगा नहीं होगा, दिखेगा नहीं, पर अगर हम इस पे प्रैक्टिस कर सकते तो हम महारत हासिल भी कर सकते हैं। Mark the location. Defend the mark. वाह, तू तो बार फायर नहीं हुआ, बस स्कोप किया मैंने। 3rd time. भाई मेरा फायर नहीं ऑन हो रहा, फायर नहीं हो रहा। वाह, कौन है कौन है? ये सैगदे का काम था ना। Expired. Mark the location. Back. एक सेकंड। अबे क्या मार रहा बे हरामखोर? इसकी बहन की चूत, इसकी माँ का भोंसड़ा। पांडा बेच रहा है। हाँ पांडा पांडा। अरे हमारे हमारे एक तो आगे 27 व्यू चल रहे हैं ना। No mercy. हाँ एक बार इसी एक बार चलते बार बो। कंट्रोल सेट कर चिलम। आओ बे। आओ बहन चोद, तुम्हारी माँ की चोद, तुम्हारी माँ का भांसड़ा, डांट मारने के लिए तुम्हारा, बहुत चुदा रहा था, आओ भोन, mark the location, mark the location, अरे फायर हो जा, बहन की चोद, तेरी माँ की चोद आई बहन, इसका माँ का लंड Killing spree for the blue team. The blue team is in the lead. Enemy down. मारो उसकी बहन की चूत, की माँ का भोंसड़ा। हट तेरी माँ की चूत, हट, भाग। है तो क्लोजर के मार सो, अब क्लोजर दे, वाह बक मार के चुट। हाँ मैं लीप कर ला बक लास्ट एक पॉइंट अदर का ओके जीती है देख बुझ ले। जीती है वो और अबे आरा माँ की चोट। Clear. ये बार वो नीचे लीप कर दे बे देखो। ये बार वो नीचे लीप कर बे देखो। वो रुक ना। भाई देखो लीप कर दिए चल, लीप कर दिए चल। सागर। Great. You're about to win. The red team doesn't have a lot of time left. पीछे को बंदूक दे मारो मैनचेस्टर के। Head toward this point. Mark the location. Blue team victory. अच्छा एक सेकंड मुझे इसको हटाना है। पढ़ा उसकी माँ। एरेंजल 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 आई तो
এয়ারেঞ্জেল রেডি কর হয়ে গেছে এয়ারেঞ্জেল এয়ারেঞ্জেল অ্যাক্সিডেন্ট ডেলট্রাস ও হয়ে গেছে অ্যাক্সিডেন্ট নো ইয়েস ও ইয়ে Sagda. Sayakda. Bolo. What do you think about Kurkure? 10 rupees ki tur-ture. Tur-ture. Na, 10 rupees ki tur-ture. 10 rupees. 10 rupees bhai, 5 ka bhi to milta hai. 10 ka kyu bol rahe ho? 10 rupees ki tur-ture. भाई वो तो 5 का भी मिलता है वो 10 का क्यों बोल रहे हो 10 रुपए की तुड़तुड़े 5 रुपए की तुड़तुड़े 10 रुपए की तुड़तुड़े 5 रुपए की फुरफुरे कुरकुरे इज लाइक अ शुगनो लंड व्हाट द फक मैन गुड लक मेट्स दाओ ओवर कुकमीर गुड़ो माखानो ओह फक मैन फक শুকনো ধনের আগাতে মাখানো কুকুমির গুঁড়ো কুকুমির গুঁড়ো কুকুমির গুঁড়ো আজকে পাণ্ডবদের নগর রাজ্য হস্তিনাপুরে রাক্ষসেরা সেতাই শুকে বলাৎকার করে তাদের অস্ত্র গুরু দ্রোণাচার্য গুঁড়ো ধনের আগাতে মাখানো কুকুমির গুঁড়ো দেখো তো হ্যাঁ তো একটা জিনিস বলছি দেখো ঠিক আছে সুকুমার রায়ের লেখা লক্ষণে লক্ষণে ইউটিউবে পেয়ে যাবে হয়তো রামায়ণ গাইছিলাম এখন ঠিক আছে মহাভারত পাণ্ডবদের নগর রাজ্য হস্তিনাপুরে রাক্ষসেরা সীতাশুকে বলাৎকার করে তাদের অস্ত্রগুরু দ্রোণাচার্য গুঁড়ো ধনের আগাতে মাগে কুকুমির গুঁড়ো আকাশে প্রেক্ষাপটে সারি সারি নুনু তাহাতে দোলায় পাচা মহাবীর হনু এতে কারো হাত নেই বিধির বিধান কোন থেকে চুদে গেল মহাভারত জানিস না ভেরি গুড মানে পুরোটা ফাইবার এমন আছে কারোর কাছে ডেলট্রস একা একা ওয়াই বেবি ওয়াই ওয়াই দা ফাসু ডেলট্রস হচ্ছে আমাদের প্রো সেটা নিয়ে তো কোনো সন্দেহ ডেলট্রস আরেকটা ছিল আর এমনিতে দিতে পারবে সেফেই আছে ডেলট্রাস খাওয়াটা কি নাইসো নাইসো সাইডটা আর এফ দিয়ে দাও তো পুরো সেফ আছি আমাকে কভার দাও আমাকে কভার দাও
পান্ডা এমও আছে 9 এমএম 5 কিছুবি শাক দা কভার এই আমি কোথায় আছি দেখ ওকে পাঠাচ্ছিলাম না আম হ্যাঁ না বাবা बिल्कुल बेकार यार नहीं उड़े ना मुझे अपना चार दोनों हाथ चाहिए चार हाथ नहीं मुझे अपना अरे यार खेलने के लिए ऐसे के ये भाई सब छोड़ो यार एक हाथ से कोतो के मारे थी कोतो गुलो के मेरे थी यार की कोड़ बो नहीं गुलो के मेरे थी शायद तो नेक्स्ट सीजन कंपटीटिव जाती সাগদা হ্যালো হ্যালো সাগদা বল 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 নেক্সট সিজন কম্পিটিটিভ যাচ্ছি চল তাহলে আমিও যাব আমি যেতে পারবো না তুমি সামনে দেখো তুমি পাবজিতে যাও এখন তুমি ওখানে যেতে পারো নেদারল্যান্ডে কিন্তু ইন্ডিয়াতে সামনে দেখো এখন উনি 19 তারিখে লঞ্চ করছে তো না না হ্যাঁ হ্যাঁ অফিশিয়াল দিয়ে দিয়েছে 19 তারিখ অফিশিয়াল দিয়ে দিয়েছে হ্যাঁ 19 তারিখ তা আমি তোমাকে কি বলেছিলাম 2 মাস পরে অফিশিয়াল এখনো দেয়নি ওই দেয় অঙ্কন অফিশিয়াল দেয়নি জিজ্ঞেস কর অঙ্কনকে 19th অফ আগস্ট অফিশিয়াল আমি সাইকোটাকে বলেছিলাম 29 তারিখ আসবে আর 10 দিন আগে যদি আসে কিন্তু আমি যে ডেটটা বলেছি না বিজিএমআই আসার ডেটটাও যেটা আমি ইউটিউবে উঠেলেছিলাম ওটাও ঠিক ছিল কিছুটা মানে দুদিন আগে একদিন আগে না হ্যাঁ একদিন আগে দিয়েছে আর আমি যেটা বলেছিলাম যে পাবজি আইওএস এ যেটা সাগদাকে বলে সাগদারা বলছিল না এই মাসেই চলে আসবে এই মাসেই চলে আসবে আমি সাগদাকে বলেছি এটা পসিবলি না এখনো লাগবে 2 মাস এই মাসের 29 তারিখে মানে আমি বলেছিলাম 21 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আমি সাগদাকে বলেছিলাম কিন্তু তার আগেই চলে এসেছে 19 তারিখে চলো সামিরা এ সামিরা কি রেডি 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 সাগদা এখন আমার ভিডিওতে ইনকাম ভালোই হচ্ছে বুঝলে বুঝলে তো আর এখন একটা জিনিস ইউজ করছি সেটা তোমাকে অফলাইন বলবো সেটার জন্য এই যে বলছি না স্ট্রিমে আমার 29 ভিউ এসেছিল একটু আগে মানে ডাইরেক্ট ভিউয়ার্স আবার মাঝে মাঝে ওরকম আসতে থাকবে তো ওটা একটা জিনিস করা আছে তো তোমাকে ওটা পরে বলবো আর ওটার জন্য বিদেশ থেকে মানুষ আসছে মানে দেখছে আমার স্ট্রিমটা ডাইরেক্ট ইউটিউব থেকে আননাউন না আমাকে বলিস তাহলে হ্যাঁ তুমি যদি ওর প্রিমিয়ামটা নিতে পারো তাহলে আরো ভালো ঠিক আছে আর তুমি আমার লিংক দিয়ে করবে তাহলে আমিও কিছু বোনাস পেয়ে যাবো ঠিক আছে এ কার গান চলছে রে আমাকে কপিরাইট মারবে নাকি এ কপিরাইট মেরে দেবে রে অঙ্কন ও আচ্ছা আচ্ছা সরি সরি হ্যালো হ্যাঁ বল ও স্ট্রিম করছে এখন হ্যাঁ ও স্ট্রিম করছে ওকে ওকে ও ইয়া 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 এখন আর গার্লফ্রেন্ড এখন টেনশন ওয়ান টু নো দা সিক্রেট অফ টার্নিং $40 ইনটু $400 আরে দেখো ওটা বলছিলেন তো আর এখন খালি 50 ভিউতে 0.40 সেন্ট করা আছে অনলি 50 ভিউ হ্যাঁ 50 টু 60 50 টু 60 ভিউস আর ওটা কম নয় ওটা কম নয় কিন্তু তোমার যদি চ্যানেল মনিটাইজ হয় তুমি ওই জিনিসটা আসলে বুঝতে পারবে যে মানে কতটা হাইলি এটা ইনকামটা তাই না হ্যাঁ 50 ভিউ হয় কি 60 ভিউ হয় নামি না নাকি ও হ্যাঁ নেই ওয়ান্ট টু নো দা সিক্রেট অফ টার্নিং $40 ইনটু $400 না আই ওয়ান্ট টু নো দা সিক্রেট অফ টার্নিং $44 টু 4
বান্দা আছে দেখো এর মানে ল্যাগ হয়ে গেল লাস্টে আমাকে সায়ক যদি আজকে এসে গান পেয়ে যদি না মারতে পারতো সায়ক দেখে বাইরে লবিতে নেট মারতো এ পাশে বিল্ডিং এ প্লেয়ার এসেছে ওরা গান পায় কি করে এই আমি যেরকম ভাবে পেলাম এই পাইনি এখনো পিস্তল আছে এই নিচে ডিপি আছে কোথায় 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 আমি যেখানে আছি সিএস ও ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ ডিপি নিয়ে যদি বাল যদি না ছিটতে পারি মানে গড়া লাগে মারব থ্যাংক ইউ বেবি ওড বাবা একটা এমন দাও না শাকদা करवा लूटा जाबे আমি কি 7 এর অ্যামো পাবো একটা কেউ হেলথ কিট দাও সে পাইনি ও ব্যান্ডেজ স্ট্রেঞ্জেস আরে এ তো ভুল একদম মানে মস্তি হ্যাঁ স্পেক্টেটর কেন কি হলো বাহ এই দেখো একজন ইউটিউবার একটা ইউটিউবকে মেরেছে আর আমাকে মারবে বা আয় মারা ছোড়া আই মনে হচ্ছে দা আইসো রিভাইভ দাও তুমি যাচ্ছ কোথায় আয় আয় পাটি দিয়েছে ভোগে পাটি দিয়েছে এ ভাই কি করে হয় ভাই এটা এর পিছনে আছে স্যার মানে এটা হয় না আরে কিউ না এ ভাই ব্যাপার আছে ভাই না না কিছুটা ব্যাপার হয়েছে আর প্যান্ডা হোয়াট আর ইউ ডুইং ম্যান ও বট মারতে গেছে বট না রিয়েল প্লেয়ার ছিল বট না রিয়েল প্লেয়ারই ছিল না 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 ভাই ব্যাপার আছে মানলাম রিয়েল প্লেয়ার দাঁড়া আমি ডেথ দাঁড়া আমি ডেথ আরে না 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 ব্যাপার না ইউটিউব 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 মেরে ভাই ইউটিউব আমি ডেথ রিপ্লে দেখছি দাঁড়া ও তুমি না হো रहेंगे हम नहीं कॉपीराइट ले अमर घाटी मारवे यस ऑल आर रेडी ए अमर मन अच्छा ना सगदा अमर की मन अच्छा ना हां अमर मन अच्छा ये प्लास्टर टच हम निजी केटे तब आईपैड के खाते ने खेलते शुरू कर दी ফুল চাই রে ও বাপ রে কবে খেলবো আহা আমি তোকে বললাম না প্লেয়ারের গন্ডগোল ছিল কি গন্ডগোল ছিল আমার দেওয়াল থ্রু মেরেছে আমাকে অত সব আমি রিপোর্ট মেরে দিয়েছি আমি রিপোর্ট মেরে দিয়েছি একদম দেওয়াল থ্রু মেরেছে আমাকে আমি ডেথ রিপ্লে দেখলাম এইসা কি অত সহজ হ্যাঁ এইসাই থা এসাই কি না এসাই থা বললাম না চাপ আছে ভাই তো সহজ ভাই ও পাখি ও তোর ইয়ে ইউএমপি 45 চালাচ্ছে আর আমি M249 ঢুকছে আমাকে মেরে দেবে এরম ভাবে অত সহজ আমি হেডে পয়েন্ট করেছি প্রিমিয়াম ফিট আউটফিট গুলোর সঙ্গে কি সুন্দর সুন্দর আজকে আমি একটা আমার আলাদাই সেটআপ তৈরি করেছি ওয়েব ক্যাম্পেরও
ওয়েবক্যাম দিয়ে ওয়েবক্যাম করছি তো আজকে দেখো ওকে আর নেড়া আছে বলে টুপি পড়া আছে আচ্ছা ফোনটা চালাও দাদা সেকেন্ড ফোনে তো চালাও আই নিড আ ওয়েপন চালাতে দি দো যত বেশি কি বলে ওয়াচ টাইম আসবে ভিডিও তত আগে যাবে তাড়াতাড়ি নি হাও চাও মাও আমি চাইনিজ বলতে জানি এ ভাই এ কি হল এ কোন রে ভাই এ কপিরাইট নে দিলা নে কা সাইকদা চাননি সায়কদা আমি সায়কদা কে মিউট করলাম আর্থকুইক হচ্ছে নাকি সায়কদা সিরিয়াসলি দাঁড়া দাঁড়া সার্চ করছি ও ও সার্চ করতে হবে নোটিফিকেশন আসে না নোটিফিকেশন আমার ঢোকেনি আগে আচ্ছা সার্চ করো সেটা হবে তো লাইভ কোনটা মনে হলো কাপলো কিন্তু হ্যাঁ এইটা এটা কাপলো আরে মানে এদিকটায় আমাদের একটা মনে হলো আটটু ফলো আর করতে সিরিয়াসলি ফিল হলো হ্যাঁ সিরিয়াসলি ফিল হলো হে হে বয় লাগাও কবে লাগাও ইসকে মাকা লাগাও ইসকে মাকা পিছনে বন্ধা গুজে দে বাড়া পুরো একদম দবো আমি এটাই করি কিন্তু যেখানে বন্ধা সেখানে চলে আই আমি এটাই করি সোলো ভার্সেস করে তবেই তো মজাটা আসে এখন যত বার সোলো ভার্সেস কোড খেলি না এ ভাই কিছুই নেই ভাই আমার কাছে ভাই আমাকে ঘিরছে ফাক হ্যাঁ আমি যদি বলি এটা হ্যাকার আছে হ্যাকার অনেক দিকেই আছে এটা কি ছিল বলছিতে হ্যাকার ভরা পাওয়া যাচ্ছে না না আমার জানার ইচ্ছা আছে এই বান্দার কি ছিল মানে ওদের মন আচ্ছা আমার কাছে হেলমেট ভেস্ট কিছু ছিল না এ পান্ডার আমার এম4 টাকা দেখে কিন্তু প্রচুর লোভ লাগে এ পান্ডা গিফট করো না একটা এম4 ফুল গ্লেসারের ফুল আপডেট মানে আপগ্রেড করবে আমাকে খেলা বন্ধা আমি জানি না বন্ধা আমাকে দেখলে কি বাকি করে
হলো মাইক অফ করে কথা বলছিলাম আমি আমি বলছিলাম অসাধারণ না আমার কাছে লোক আয় দেখেছ দেখেছ সাগদা কি সাগদা এটা কি করছো তুমি কিছুই তো নেই ভাই এটা কো কোণে কে বসে থাকে এবার তুমি যাবে মাম্মি মামু একদম লিড তাড়াতাড়ি এসো আমি গেলাম কার সাথে পান্ডার সাথে হয়তো পান্ডাকে কভার দিতে দিতে গেলাম যে দেখছি শালা আমি নেই এই পান্ডা এই পান্ডা তোমার বাড়ি গিয়ে তোমার ওয়াইফাই কেটে দেবো জানো দাঁড়া দেখেছ M4 দে মারছে কি সুন্দর আর এখানে M4 নাই চালাচ্ছে আচ্ছা সাইকেলে জল না খেলে কি কি হতে পারে অনেক কিছু হতে পারে যেমন সবচেয়ে প্রথম প্রবলেম গল ব্লাডারের হবে গল ব্লাডারের তো স্টোন হয় হুম গল ব্লাডার স্টোন কি করে না খাবার ফলে বলছি এটা তো না খাবার ফলে তাই না अपना लाइट गिर चुका है नाइस अरे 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 ऐसे थोड़ी ना ब्लैक एंड व्हाइट हो जाते हैं पता है ये कि बहुत गर्म हो चुका है क्या क्या बोलना चाहते हो साइकदा अरे कहना क्या चाहते हो एडजस्ट है भी ना সাহেব এখন আমার ভিডিও দেখে না চুপটি করে আসা বেরিয়ে যায় রিসেন্ট কার রিয়াকশন দের ভিডিও বানিয়েছিলাম রিসেন্ট দেখা হয়নি বাবু বিজি আছি জানি তো কয়েকটা দিন দেখেছো আরে না সত্যি কয়েকটা দিন ধরে বিজি আছি ভাই ভাই করো হ্যাঁ ভাইয়ের ভিডিও দেখো আরে না রে সিরিয়াসলি দেখা হয় না রে টাইম পাচ্ছি না একদম কারণ যাওয়ার যত মুহূর্ত চলে আসছে না এগিয়ে তত চাপ হয়ে যাচ্ছে সেটাই তো বুঝলাম দুটো মিনিট টাইম দিতে পারো না তোমার ভাইকে দুটো মিনিট নিজের ভাই তো রে নিজের ভাই নাই হই ভাই দেখেছো তবে কি দুটো মিনিট টাইম দেবে না এই ভাইটাকে ছোট পারা না ছোট সরি কি আচ্ছা ভুল হয়ে গেছে দেখবো বাপ ওকে তবে তোমার ভয়েস টাইমটা বাড়বে ওকে ওকেটা ওরকম ভাবে বলতে নেই ওকেটা বলবি এরকম ভাবে ওকে আরে অঙ্কন কেন করিস ভাই আগে দিন বোম মেরে উড়িয়ে দিয়েছিলিস ওকে সাইদে সেদিনকে রাত্রিবেলা ফোন করেছিল আমি ঘুমের ওষুধ খেয়েছিলাম চারটে ওট কেন রে হয় ঝামেলা চটে কি করব গান্ডু তুমি বড় গান্ডু এটা তো আমার গার্লফ্রেন্ড বলতে থাকে তাহলে তুই উদ্গান্ডু
মানে মর্নিং ইমপ্রুভ করছে আমার কালকে শর্ট হয়ে যাবে ইউটিউব শর্টে শর্ট ভিডিও হয় না ইউটিউবে ভাল্লুক ভাল্লুক আরে ছেলে ভাল্লুক খেয়েছে সাহেবদা করোনার ভ্যাকসিন ভ্যাকসিন কোশিল্ড নেওয়ার পর কদিন পরে অ্যালকোহল খেতে পারবে বাবা এ ভাই আই ইয়ে গিন্ডের মধ্যে ক্যাম্প করা ছিল আই ইয়ে বল কোথায় আছে বল মার্ক কর পান্ডা গুজে দিয়েছে মারবে তারপরে পান্ডার হেলথ দেখো তাও জানার পর আমি তো না জেনে মেরেছিলাম তাও আরে আমার তো পিং হয় না পিং ফ্ল্যাকচুয়েট করছে 150 তো 44 দেখাচ্ছে পিং তোর 44 আমার না আমার 20 পিং আমার 20 পিং ওই স্ট্রিম করার সাথে সাথে তোমাদের এত পিং এ একই ওয়াইফাই প্লাস আমার থেকে তোমাদের রিচার্জ অনেক বেশি আমার অ্যালায়েন্সের নেট তো আমার মোটামুটি 80 দেয় মানে 800 টাকার টা রিচার্জ করে আমি 1003 রিচার্জ করি 1003 তাহলে কি করে হয় তোমার আমি বুঝতে পারি না তুমি দেখো আমি স্ট্রিম করছি আর আমাদের এখানে ইউজেজ বেশি ও তো থাকে ডেলট্রস তো থাকে হচ্ছে কোথায় জানো গ্রামের দিকে না না কার কেদারনাথ নাকি ওট ভাড়া ধীরে কেদারনাথ পাঠিয়ে দিয়েছে কে কে আবার তোকে ধীরে কেদারনাথ পাঠিয়ে দিয়েছে ওই ডেলট্রস থাকে কেদারনাথ কেদারনাথ হচ্ছে সব মেয়েদের মানে ফেভারিট জায়গা অ্যাকচুয়ালি ফেসবুকে only on facebook তাহলে যেতে লাগে not in real life তাদের মনটা যাবে কিন্তু তাদের দেহটা যাবে না ওর বুঝে না কি মন যাবে ধন যাবে না কিন্তু ওর কখন বল দেখেছো উল্টো পাল্টা বললি এই রাখো ভাই দেখেছো মন বলছি কি মন বলছি আমি ধন শুনছি দেখেছো উল্টো পাল্টা বললি এই জিনিসটা এখন বসে আছে দেখো সাইকেল দিন কে দিন নুব হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে দাঁড়া ও নো এ দেন না কি বাবা কে দেবে সাইকেল কে কে দেবে আরে সি আরে সি আরে সি রে কথা করাও না দাঁড়াও কথা করাও না কার থেকে চাইছো আরে পয়সা চাইছি বে হারামি দেন না গাইস সবাই দেখলে আপনি সবাই লাইভ স্ট্রিম কো अभी तक লাইক কি আপনি সবাই লাইভ স্ট্রিম তো চলছে দি লাইক কর দাও আর আপনি চ্যানেল কো अभी तक সাবস্ক্রাইব নেই চ্যানেল কো भी সাবস্ক্রাইব কর দাও আর বেল আইকন আর নেই কিয়া না প্রেস করনা বিলকুল ই মত ভুলনা আর अगर नहीं किया तो सैग तक आके गाड़ वाले लेके रहेगी बार
अभी अभी सागदा का यही रिप्लाई मिलने वाला है गाइस गाइस जीजी हैशटैग इन द चैट ना हैशटैग जीजी इन द चैट मैं उल्टा बोला सागदा आप सागदा हेलो सागदा हेलो मेरे स्ट्रीम पे व्यूअर्स तो बस आप ही हो तो आप ही लिख दो की लिख वो हैशटैग जीजी ओपी हैशटैग गुड गांड ओपी हेलो बोल बोल ओ भाई कमेंट करे मॉर्निंग টা না রেকর্ড করে রাখতে হবে যখনই কেউ লাইক করবে ডেল প্রসেস স্ট্রিম তখনই সাউন্ড হ্যাঁ তখন ওটা ও ইয়া এটা দিতে হবে এয়ারটি হ্যাঁ আমার রেকর্ড করা আছে রেকর্ড হচ্ছে তো আমি ওটাই ওটাই করে রেখেছি সুপার চ্যাট এই কপিরাইট আছে হ্যাঁ তুমি কপিরাইট দিতে পারবে না তো তুমি আমার স্ট্রিমে সে জিনিসটা তৈরি করেছো তুমি যদি তোমার চ্যানেল আপলোড অমর্তন মর্নিংটা ভাই সেরা ভাই সেরা নেক্সট লেভেল ভাই নেক্সট লেভেল অসংখ্য ধন্যবাদ হবে না হবে না ডেলট্রস হবে না এটা ওর দ্বারাই সম্ভব এ আমার 10 খানা লাইক ছিল 5 খানা লাইক হয়ে গেল কারা 5 খানা লাইক তুললো হ্যালো হ্যালো হ্যাঁ ও কি করে জানো কি করে বাইপাসের মাঝখানে যাচ্ছে স্কুটি নিয়ে পেছনে আমি বসে দুপা তুলে দিল পুরো একদম বাবা রামদেব হয়ে গেল ভালো তো হ্যাঁ বাবু হয়ে বসলো নিয়ে চালাচ্ছে স্কুটি দিয়ে ওই হ্যাঁ আমি যখন আসতে নেমেছি তাহলে সাহেবদা হ্যাঁ হোয়াট ইউ থিংক অ্যাবাউট পান্ডা পান্ডা ইজ এ পান্ডা নো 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 আওয়ার টিম মেট ও পান্ডা ভালো টিমমেট পান্ডা হ্যাঁ অঙ্কন খুব ভালো ছেলে পান্ডা ইজ এ ভেরি গুড বয় ও বলছিল ডেলট্রস বলছিল যে অ্যাকাউন্টে লোভ লাগছে অ্যাকাউন্ট তো আমার না দিস অ্যাকাউন্ট ইজ নট মাইন কি দিস অ্যাকাউন্ট ইজ নট ইয়ার্স পান্ডা অ্যাকাউন্ট তো আমার না তো কার পাড়ার লোকে তোমার অ্যাকাউন্ট এটা আমার কত আরে তোরও আমার ওই ভাই সামনে প্লেয়ার যাবি ঢুকবি গাপ গাপ খেলাবো আচ্ছা সাথে আমার ওর চোখ উপরে দেখ তাক করে বসে আছে মাদার চোদ অঙ্কন ধর অঙ্কন ধর অঙ্কন ধর নালে বাজবো না তোমার পিছনটা ফাটা কেন সাগরা দেখো দেখতে পড়বে দেখেছে পড়ছে পড়ছে যাতা মেরেছে যাতা মেরেছে বড়া বহিনা চোদ বহিয়ান চোদ বনিয়ান চোদ ফকচোদ মানে এটা ফকচোদ ফকচোদ হ্যাঁ গুড ইস্টিং গুড থট ইন দা গুড রিভিউ গুড কোডাং হে ইয়ে যদি ভাবো আমাদের আচ্ছা ধরো আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আর আমাকে দেখছে 10000 বান্দা তখন আমাদের তখন শোনো না তখন আমাদের স্পেক্টেটর করবে একটা সাবস্ক্রাইব করবে ও ও ইয়ে আর ওখানে দেখবে 100টা সাবস্ক্রাইব ও এটা করতে করতে হয়ে যাবে ও ইয়ে এটা সুপার চ্যাট দিতে হবে ঠিক আছে আর জক আর সাগরে যেটা করলে এটা আরো ওপি ছিল কিন্তু তাহলে কি করে খেলবো বালিশ রেখেছি কোলে আর চেয়ারের উপর বসে খেলছি খাটের উপরে বসে খেল
আরে না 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 তাহলে আমি ক্যামেরাটাকে ঠিকঠাক আটকাতে পারবো না। আচ্ছা যদি সুপার চ্যাট হয়, যদি সুপার চ্যাট হয় তাহলে তাহলে কিরম হবে একবার দিয়ে দাও স্পেক্টার। কোনটা সুপার চ্যাট? হ্যাঁ সুপার চ্যাট যদি হয় তাহলে কিরম হবে মনিকটা? আর যদি চার পাঁচটা একবারে না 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 আর যদি চার পাঁচটা একবারে সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে তাহলে একটাই হলো আমি বলছি মানে ও ইয়েটা খালি এইটুকুটাই মানে মানে চার পাঁচবার হবে লাস্টে যে যেমন সাহায্য করছে ঠিক ওই রকম তুমি করো স্টার্ট কর দো সায়কদা একটা জিনিস দেখো স্ট্রিমের দিকে আমি এইরকম তুলোর দেখতে হবে না হয়তো হ্যাঁ এইরকম একটা তুলোর মধ্যে রেখেছি দেয়া ওর উপর পাউডার দিয়েছি আর আমার ইয়েটা ফিঙ্গার স্লিপটা দেখাচ্ছি দাঁড়াও এক গাদা প্যাকেট পড়া আছে না আমার পছন্দ না কেমন লাগে একটা আমার ফিঙ্গার স্লিপটা আলমারিতে রাখা আছে নাকি থাকা কথা দেখতে পাচ্ছি না সামনে দেখুন এই বাড়িতে যতক্ষণ থাকিস ততক্ষণ টুপিটা খুলে রাখিস তো হ্যাঁ হ্যাঁ অক্সিজেন খাওয়াবি হাওয়া লাগাবি ওখানে আমি কি টুপি খুলে দেবো এখন না না ওটা করিস না তো দরকার নেই বাজে লাগে হ্যাঁ দেখো একটা লুকও ম্যাটার করে হ্যাঁ লালিপপ লাগিগু খালি কর দো লবি খালি কর দো अंकन गाइस देखो ये देखो ये लेके मैं लॉबी खाली करूंगा चलो देखते हैं पोचिंग ही खाली करूंगा चलो पर शर्त यही है आपको सब्सक्राइब करना और लाइफ टाइम के लिए अनसब्सक्राइब नहीं करना चलो पोचिंग ही खाली करेंगे चलो एकदम से ए सीरियस है पोचिंग ही खाली करूंगा ओके आगे बार तो खाली करा होलो সেটা আমাদের স্কোয়াডের এন্ট্রি ফ্যাকারি তার মধ্যে খেলিয়ে গেল আরে আমার জায়রো আমি দেখো তুমি জানো আমি ফুল জায়রো এবার তুমি দেখতে হবে এইভাবে যখন স্ট্রিম করবো না আ যাও ওয়ান ইভেন নো আ যাও ওয়ান ইভেন এই কেয়া ওয়ান ইভেন ভাই কল্লা না কল্লা ইফ ইউ উইন আই উইল গিভ ইউ 1k আরএস ओके कम ना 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 आ जाओ आज ही आ जाओ सुपर चैट तो नहीं आएगा पर गेम प्ले करते एक ही हाथ से ए इटा खराब किंतु जे ही नहीं ले आमी नहीं अरे फक यू मैन अरे वाह बहुत अच्छा लग खाली पांडा मेरा दोस्त आ रहे भाई बोले ये देखो विदाउट गन मेरे हाथों से गन लेके गया और वो मर गया नॉकआउट है मैं समझ रहे हो हमें मुड़े हो इधर ले ना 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 बचना चाक दासो ये जगह दासो देखिए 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 तुम्हारा कोचिंग खाली करो बेली सामने लॉबी तक एटीएम खेल डान दिख दे लोकास है की হয়েছে এবার আমি লবি থেকে টিডিএম খেলবো যদি এটা খালি না করতে পারো কেন বাপ
লুকি আছে মিনিট পেছনে পান্ডা মেরা দোস্ত হে পান্ডা হাউ আর ইউ ভাই আমার কাছে আর অ্যামো নেই আমার কাছে হেলথ নেই বেস নেই অ্যামো নেই কিছু নেই এবার এটা বলো আমার কাছে ফোনই নেই আর আমার কাছে নেটও নেই তো আমি গেম খেলবো কি করে আরে না আমার কাছে সিরিয়াস কিছু নেই একটা ব্যান্ডেজও নেই এমনকি আজি তুমি কি শেখাও পান্ডা আমাকে একটা হেলথ কিট একটা গান দিও সাহেব দেখলে কথা বলার আছে বুঝলে হুম বল হুম বুঝলে এটা কথা বলার আছে বল আরে এখন না ফোনে বলবো একটা কথা স্ট্রিমে আছে ঠিক আছে মানে কম্পিটিটিভ নিয়ে একটুখানি ঠিক আছে ওকে তো বুঝে গেছি কি বলবি হোয়াট যেটা আন্দাজ করেছি সেটাই তো কি আন্দাজ করেছো কি করেছ আমি নিজেই বুঝতে পারছি না তুমি কি আন্দাজ করেছ ওই একটা আন্দাজ করেছি আচ্ছা টাইপ কর আমি টাইপ কর আমি দেখি দেখি সঙ্গে সঙ্গে হাইড কর দাঁড়া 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 টাইপ করছি হ্যালো বল এ ফাইট নিচ্ছে দেখতে তো করছে না আজব ব্যাপার চারজন তো মারলা 1v4 ক্লাচ দিলাম এই হ্যাঁ ওকে স্পেক্টেড কর কেন যে বলি স্পেক্টেটটা করতে 1v4 ভাই 1v4 খেলাম পুরো স্কোয়াডটা হ্যাকার আছে হ্যাকার আছে মুভমেন্ট খুব বাজে রিপোর্ট মান না প্রত্যেকটা ম্যাচে ভালো হ্যাকার কে ভাই মেগো চুরি কথা আরে এটা একটা মে মারলো তোমাকে এটা একটা মে মারলো ছি সাহেব ছি দেখবে করবে কি বলে ওখানে বন্ধ আছে এই তো ওই তো আসছে আসছে আমি ওপোনেন্ট কে বলছি না স্যার স্পেক্টেটর তোমাকে বলছি এ ভাই এর ব্যাপার আছে তো মনে হচ্ছে আরে হ্যাঁ আচ্ছা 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 স্পিড ব্যাপার আছে স্পিড আছে এসে যাচ্ছে নিচে স্কোয়াড এসে খেলছে আসো আসো এরকম কেন খেলছি এখানে বসে আছি বলে এ সাহেব দামাকে একটুখানি জাইরো খেলতে হবে এইভাবে হচ্ছে না কেন ট্রাই করি জাইরো খেলে জাইরো এ রেডি কর রেডি কর রেডি কর ঘর কি সোচ মাদার বোর্ড ঘর কি সোচ মাদার জোর গন্দি সোচ এবার চাইরো কালার চায় না এটা আটকাচ্ছে ভাই তুমি ইস তরফ যা একটু করে
नहीं हो गए How I play with Gyro. একটা জিনিস পাওয়া যায় ওটা তো আমি জায়গা খেলতে পারবো দেখি কি এর দোকানে আর ইউ ওকে সাইক দা সাইক দা আই ওয়ান্ট টু টক ইন ইংলিশ বাট আই ডোন্ট নো ইংলিশ So how to talk? You don't need to know English. You should have. You only have to talk in English. I talk English. I walk English. I dance English. Are I hugging in English? You hugging? I'm mooting in English. I mooting, mooting. And I social hugging. English. I fought English. I fuck English. Fuck English. এটা কে এতে কি বলে তুমি যেখানে আছো ওখানে কি বলে I fuck English. দেখো কি রিঅ্যাকশন দেবে। यहां पे तो अच्छा फाइट होने वाला है। মাঝে রকম ফাইট হবে। আচ্ছা। আমি আমার গান পেয়ে গেছি তাহলে। My thing so hard. কেলি দাও মানা। When BGMI come I will tell no everyone. ভাই হ্যাকার কে মেরেছে একটা মার্ক দ্য লোকেশন আমার আশেপাশে একটা লোক আছে উচ্চ বিল্ডিং এ জেলট্রাস ঢুকছে বেরিয়ে গেছে আমি যাচ্ছি ফাইট নিতে দাঁড়া আমিও যাচ্ছি দাঁড়া একসাথে যাবো সবাই দে পুরো ঘর কি সচ মাতার বোর্ড হয়ে গেল ঘন্টা লাগবে দাদা ভাই আরে ভাই স্যার সব গান নিয়ে না উজিটা না উজিটা মত না না লাগবে না যা আছে দিয়ে খেলি বাবা ডেলট্রাস আর একটু বাঁদিক কর হালকা বাঁদিক কর আমি দেখতে পাচ্ছি না আমার আইপ্যাড এর স্ক্রিনটা অত বড় নয় অঙ্কন ডেল্টাস কো সাপোর্ট দে পাদ দিয়ে পান্ডা ফুল ফ্লেজে মারছে আজকে পান্ডা আজকে রোকিং করেছে আমারও ব্যাকআপ চাই কাম কোন সিরিয়াস ব্যাকআপ চাই বেস্ট
single tap mark. Nice. Here, panda full force se aaja aajke. Oh, udi diye chhe. Orai ni. Wo pore aache, pore aache. Ekta aache. Ye. Boshe chilo re. Aachi. Disinko. I want to know. फिर दिखाते हैं. दो चार छः. Next X bro, welcome to my live stream by the way. और लाइक कर देना अपने सारे लाइव स्ट्रीम को. अपना ये कटवाना है बहुत जल्दी. ये बहुत दिन हो चुका है. लर्न नहीं यार, शायद आपका लर्न क्यों कटवाए. I need a weapon. Sagra. What do you think about spectator? Hello? No sound? हेलो. पत्थर को पत्थर से काटता है, बोले ढूक ले, एक्सरसाइज ही नौकर है, पोड़ ले, पोड़े अभी मारते हैं अच्छे आवाज़ आवाज़ के आते नहीं ले. पर भाई अरे हमें क्यों करवा, हमें आटका ही नहीं, हमें बस जस्ट नॉकआउट हुई थी. अरे हमें गोली चाली थी, हमारे गोली चोल से ना मजा मजा ये टाइप बुझता बच्चे ना जो कुन उखाने बस ही चोले कितने इखाने बस रह चोल चाने इखाने हमें खाली जानो थी. अरे तारकेश्वर हमारे इखान तक जानो तो रसिया एक जो ना पुरस्कृत हो चे तारकेश्वर तक. আর ইভেন আমি তার সাথে কথা বলি, রাশিয়ায় পুরস্কার পেয়েছে, কারণ হচ্ছে যে ও বিশ্বের সব থেকে ক্ষুদ্রতম রকেট তৈরি করেছে. কে? এ আমাদের এখানে একজন আছে, সোহেম দত্ত বলে, সোহম দত্ত নাকি একটা আছে. আর আজকে রিসেন্ট ওর সাথে কথা বললাম, ওকে জিজ্ঞেস করলাম তারকে স্যারে কবে আসছো, দেখা করবো. সবচেয়ে ক্ষুদ্র রকেট তৈরি করেছিল. হ্যাঁ, নিউজপেপারে আছে ক্যাপসুল. জানি না কি করেছে রকেটটা, তো সবচেয়ে ছোট রকেট ক্যাপসুলই হয় ওটা. আমি জানি না গো কি করেছে. এই না হলে গান মার্ক দ্য লোকেশন. I don't have ammo. Hey, Deltros. Achi, save achi, save achi, abare, save achi. Save kena bolchi, save. Asse chutiya ta. Cover dao.
কোথায় আসছে? কোথায় আসছে বল? আরেকজন আছে, তিন নম্বর জন দিচ্ছে হয়তো। রেপ দেবে নাইস। বিল্ডিং এর উপরে আছে। Hello, can I get some help? Hello? Pandemic, leave out the door. Aye. Will go check some of what you guys. Dada. ফুল করবো দাদা, আমার কাছে কিছু নেই। দাঁড়া, আমি অন্য ঘরে যাই, আমি এই ঘরে থাকলে হবে না। আরে অন্য এনিমি আছে, গেট ইন আরো এনিমি আছে। আসতে পারো। ও দেখছি ও নিচে নেমেছে, পানির নিচে নেমেছে, দেখো। আরেকজন নিচে নামবে। আরে নিচে এদিক ঘুরে আসছে, একটা ফিনিশ করে দিতে পারতে। ওরে বলটা, আরে সাইডটা Yes, good job. এই জন্য তোকে রিভাইভ দিইনি, বুঝতে পেরেছি। তুমি দিও ছেড়ে দিয়েছো, দিস ইজ বিজনেস। আমার চাই চল্লিশ। এই বটটাকে আমি মারতে পারি, সাগদা। এই বট না সাগদা, দ্যাটস নট গুড। ইডি ডিসিং দ্যাট বাই, ওয়া ডিসিং দ্যাট শুড ডু, ওয়া পুরো ডিসিং। আরে মাদারচোদ বট বাড়া,
আর বড় বটের বাচ্চা বল বুঝতেই পেরেছিলাম আমার রিয়েল প্লেয়ার আছে বললাম না রিয়েল প্লেয়ার আছে এখন ফিনিশ হিম টেবল কিল মানে এত তাড়াতাড়ি কেন হেলথ কমছে আমার বেশি তাড়াতাড়ি রাত ডিসিং করছে ভাই ডিসিং করছে আমার এমনিও নেট চলে গেছে হাউ আই প্লে লাইক চাইরো সাগর তুমি রিকয়েল কি করে কন্ট্রোল করো থামবে হ্যালো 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 সাগর তুমি রিকয়েল কি করে কন্ট্রোল করো থামে কিসে রিকয়েল কি করে কন্ট্রোল করো থামে করতে পারি কেন আমাকে শেখাও হয়ে গেছে বোম্বাস হয়ে গেছে করে করে আমাকে শেখাও না আগামী থামবেই খেতাম যে তাহলে না খেলার কি আছে তাহলে তো আরামসে খেলতে পারবি আই ডোন্ট নো এত ডিসিং হচ্ছে না ঘোড়ার ডিম আমি এই মোবাইল নেটে খেলছি বলে আবার ডিসিং হচ্ছে ঘোড়ার ডিম আছে শাক দে ঘোড়ার ডিম আছে স্টার্ট করো হ্যাঁ পান্ডা রেডি অঙ্কন বল হোয়াটসঅ্যাপে কি লিখেছিস পরে বলছি আচ্ছা কেন আমাদের সামনে কি বলা যাবে না আরে না না বলছি বল আমার রিলেটেডটা কি অঙ্ক না এখানে এখানে বলতে কিছুই না স্ট্রিম চলছে বলে না না আমি বলছি আমার আমারটা নিয়ে হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই হ্যাঁ ওটাই ওকে আমি 200 ফেরত দেব ওটাই আমি বললাম যে যে সাহেব দা টাকা নেয়নি তোকে আমি 200 টাকা ফেরত দেব ও আচ্ছা না না ওইটা বলে দিয়েছিস সাহেব দা কেন নাওনি সাহেব দা নেয় না কখনোই নেয় না হ্যাঁ কেন সাহেব দা নাম এসেই হ্যাঁ ওইটা বলে দিয়েছিস তো কোনটা কোনটা বলো লেটস ফাইট টুগেদার কোনটা কোনটা বলো কোনটা কোনটা ট্যাগ ট্যাগ ও হ্যাঁ ট্যাগেটটা বলে দিয়েছি একবার ট্যাগ করবি না কিন্তু একদম চাপ আছে ট্যাগ কি ট্যাগ করব কি ট্যাগ কোন পোস্টে ট্যাগ করবি না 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 করিনি করিনি না না খাবার জিনিস না খেয়েছি তো পিৎজা এ পিৎজা রাই অ্যালকোহল এ হে আরে না রে পিৎজা লেটস ফাইট টুগেদার পিৎজা পিৎজা রাহ নাহি জাতা পিৎজার আগে গেছিল ও পিৎজার আগে ভাল্লুক ভাল্লুক ভাল্লুকটা কি বাট চিলড আমার ভালো লেগেছে ওই জন্য আমি দুটো সিট নিয়েছি বাট চিলডি তো ভালো লাগে রে চিলডি অ্যাকচুয়ালি খাই লো আগের দিন গরম খাইয়েছিল গা গুলি উঠেছে সাহেব রাত তুমি আমাকে খাইয়ে গেলে না আমি খেলবো না তোমার সাথে তুমি তারকের সাথে আগে ফেরত আসো তারপর আর ইউ কমেডি মি আমি কেন যাব তার ইয়ে সাহেব দা আসবে আমি যখন খাবো তখন আমি গিয়ে খাওয়াবো দেন এর লেহি হু ও ক্লিয়ার করে নিয়ে মারতে হবে রে ভান চলো ভোসড়িকে বেটে মোচ কর দি বেটে মোচ কর দি
দেখাচ্ছো সাগদা একটা জিনিস জানো থমসনের আয়রন সাইট দেখা যায় না একদম সাগদা হ্যাঁ একটা জিনিস জানো 8 বছর হয়ে না বলে জানো কত 8 বছর क्या বলে তুমি 8 বছরে কি হয় এই এটা এটা কি খুবই খারাপ নাও তোমাকে একটা আমো দেবো না দাও সামনেতে একদিকে কিন্তু ফ্লেয়ার চলেছে কোথায় ফ্লেট চলেছে কি দূরে এ কোথায় প্লেয়ার আরে কি হলো পান্ডা চলে গেল কেন নেটটা করতে গেলাম ওকে দেখে আমাকে মেরে দিল অন্য দিকে ওকে আমি নেটটা করতে গেছিলাম সিরিয়াসলি ভালো সব খেয়ে নাও পিছনে আসল বান্দা এসেছে কিন্তু এটা বলে দিচ্ছি আরে আমার এই নেই হেলথ নেই আমার অ্যামো নেই গ্লো এক্স লাইফ রাহা নাহি এই এই এখানে ইয়ে আছে এম4 আছে এম4 আছে আমার কাছে হ্যাঁ ভাই এই বিল্ড ডেল্টা সাইড এম4 তুলে নে এম4 পরে তুলছি আগে এখানে বান্দা মারবো আরে আমি একটু হেলথ দাও গো ले लो सागर के गार्डन ले लो सौ में एम्पो तुल्ली मैं एम्पो आचे दिल पर से लिया गार्डन ले लो आ इधर कैसे अरे मैं डेस्टन हूँ वो सागर दा ओ বাইরে তো যখন আসবে ফার্স্ট ইয়ার দেখা করবে কি করবে না করবে কি করবে না কিন্তু তার কে সরে আছে আই দেখাছি তার কে সরে কেন মানে তো কলকাতা আসছে প্রবলেম কোথায় কলকাতা আসলে কি বলতে তুই সবার সঙ্গে মিট করতে পারি সবার সাথে এবারে তাহলে পূজাতে যদি থাকতে পূজাতে যদি থাকতে তাহলে যেতাম আর পূজো ভাই জানে ঢুকে গেল আচ্ছা তুমি বেরো সব মানে ফ্রেন্ডসদের সাথে পুজোয় ভরা বেরোই হ্যাঁ ভরা বেরোই ভরা ভরা বেরোই ভরা মানে প্রচুর বেরোই প্রচুর হোল নাইট বেরোই আমি
সারা ঠাকুর ফাকুর দেখে সকালবেলা ব্যাক করি। আচ্ছা তোমাদের তো কি বল না ছাড়ো, আমি এটা বুঝতে পারি না। না বললে বুঝো কি করে? আচ্ছা কিছু না, না না বল। আরে না না মানে না খারাপ লাগে না, লাগে নাই। আমি কিছু দি খারাপ পাই না, বল বল বল। জি ভাই লো, আরে মন মে জো আরমান হে ও বল দে। মতলব দেখো এক বাত তো আপ ক্যা বলতে হুম বল বল, আমি বুঝতে পারছি তুই কি বলতে চাইছিস। বুঝে গেছি তো, কোনো প্রবলেম নেই আমার। আপকে উস পে মতলব কোই ইয়ে নেই কি ইয়ে নেই দেখ সকতে হো ইয়া ফির? না না আমি সব কিছু মানি না। ওকে হাম তো এসে হে ভাইয়া, আমার আমার যে কটা ফ্রেন্ড আছে বাট ঠাকুরের প্রসাদ পর্যন্ত খায় আমাদের এখানটা। আমি ঠাকুরের প্রসাদ আমি অঞ্জলি দিই ঠাকুর? সিরিয়াসলি? আই এম নট জোকিং। এক্সপেক্টেড এটা সিরিয়াসলি? আই অনলি ফাকি। আমার একটা বন্ধু আছে আমাদের সঙ্গে হোলি খেলে। হ্যাঁ আমি হোলি খেলি কিন্তু হোলি খেলাটা ঠিক আছে, হোলি খেলাটা মানা গেল। আর হচ্ছে না হোলিও তো এলাও নেই, মানে হোলি রং লাগানো নাকি এলাও নেই? একদম ভালো বলতে হবে, এটা কি তাই একদম? আপন হ্যাঁ আপন কেউ আছে? আপন কাছে পানি নিকাল নেয় ধরো সায়গদা, বয়স হয়েছে, সাদা ড্রেস পরে যাচ্ছে, আমি রং লাগ গেল দূর থেকে বেলুন ছুড়ে না কিটা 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 কন্ডমের মধ্যে পড়বো দিয়ে জোর করে চুরবো। ফাটবে না তো? ফাটবে না তো? না না ওটা ফাটবে না তো? জোর করে মানে ছোট্ট করে বেলুন পরবো যাতে হাতে মানে একদম কমফর্ট হয় আর ভালোভাবে মানে গায়ে জোরে ছুটতে পারি। হ্যাঁ নো চাপ অনলি কাপ। ওই জিনিসটা আমাদের সাথে হয়, আমরা যখন হোলি খেলতে বেরোই না আমাদের এদিকে সালারা বেলুন ছোড়ে জানো তো, আর সালারা ইচ্ছা করে না না ভালো তুমি শোনো পুরো কথাটা শোনো, বেলুনটাকে ফলাবে একটুখানি মানে জল দিয়ে ভরবে একটুখানি যাতে পিঠে লাগলে পুরো পাথরের মতো লাগে, বুঝলে ব্যাপারটা? এই দাঁড়া আমি তোকে নেটওয়ার্ক চেঞ্জ করবো, হোল্ড। হ্যাঁ কি হয়েছে তোমার ওয়াইফাই? টোটাল ভিউ কত আছে? 84। আর সাপ্রেসার এসএমজি লাগবে? এসএমজি সাপ্রেসার কেনেন? না এসএমজি ইউজ করছি ভাই, গুলি বেশি হয়ে গেল আমাকে দিয়ে ভাই। আমার কাছে 300 গুলি আছে, একটা দেবো না, তুমি আমার সব কিল চুরি করেছো, দুটো কিল মুখের সামনে থেকে। আমার কাছে 308টা গুলি আছে, 308 ভালো রিয়েলি অসাম থিং অসাম, বাট এটা তো ইন্ডিয়াতে মানে না মানে মানায় না সেটা ঠিক। এই গাইস ছবি দেখ রে অবে তক লাইক রে আপনে ফলো লাইভ স্ট্রিম কো জলদি সে দে লাইক কর দো, আপনে চ্যানেল কো অবে তক সাবস্ক্রাইব নেই কো চ্যানেল কো সাবস্ক্রাইব কর দো। জব তক হামারা ইয়ে ওয়ালা হাত নেই আ রহা তব তক হাম লোগ জাইরো নেই কর সকতে, আর হাম লোগ জাইরো নেই কর সকতে তো হাম লোগ নুবে। তো নুক কা গেম প্লে দেখনা তো রহো, প্রো কা গেম প্লে দেখনা তো 10 দিন বাদ। সরি হ্যাঁ সরি, নো প্রো, নট এ প্রো, নট এ প্রো, সরি সরি সরি। জ্যাসে ও বলতে না ইয়ে এক তো ভিকারি নেই, ভিকারি নেই বললাম মতলব হ্যাঁ বেশ কিছু বলতে এক মেডেল নেই, ভিকারি নেই বলতে সরি। আরে ক্যা বলতে উসে গাই, আরে বতাও না সাগদা কি ও বড়ে লোক মিডিয়াম আর ছোট লোক? না না ছোট লোক নেই বলতে, ছোট লোক নেই বলতে, ও গলত গলত চিজ হতা হ্যায় বলনা। ক্যা বলতে উসে ক্যা বলতে মুঝে সোচনে দো,
মামু না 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 গরিব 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 আচ্ছা বিপিএল বিপিএল আয়া এক্স্যাক্টলি এক হতে এপিএল লিডার কি না না বিলো পভার্টি লাইন ও আচ্ছা না বেশাবাড়া লিডার হয়তো এ সাগদা সাগদা এপিএল তো না বিপিএল কে আমি বিপিএল তাহলে বলছো আমি হচ্ছে জিপিএল গড় মারার লিডার না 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 গাঁড় পাকা লিডার কোন বড় ভাগাই এবার আরে এখানে বুস্ট তো লাগাও কমসে কম আরে ডাইরেক্ট উপরে চলো চলতে থাকো একজন একজন উপরে কভার নিচে নিচে কোথা থেকে মারছে চলে চলে ঘরে এসো Deltros, aye. Deltros, it aye. Are you making a chamber pass a banda watch? Phone can't a banda watch. Chamber pass. Carry us. Yeah, what's failing? Deke. এ ভাই আলাগি মারছে ভাই আরো পড়ে এ দিল দিল এই জন্যই মারা যেতে চাইছিলাম না আসসালামু আলাইকুম দেখাচ্ছ না কেন হ্যালো হ্যাঁ বলো বলো আরে আমাকে দেখা বন্ধ আছে হ্যাঁ কি করছো ডেল্টা ডেল্টা সাপড়ে উপরে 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 পেপ আছে গাড়ি আসছে নিচে দিকে বন্ধ আছে Fuck.
চাঁদে আছিস? নিচে এসো, নিচে কি করে আসলো শামসিদের লোক? দাদা দাদা হেলবে না, হেলবে না, খেলো না। দুদিকে বান্দা আছে। এগুলো হাত দেবে না। আরে কভার দাও। মেরে দিয়েছিলাম এটাকে। দিয়েছিলাম বললে হবে না তো, মারতে হবে। মানে মেরে দিয়েছি তো, ওইটাকে তো মেরে দিলাম। একটা মেরে দিলাম তো। এখানে পা রাখার জায়গা আছে। চার্জ 44%। কঙ্কনা রেডি করো। স্বাগত কোথা গেল? হ্যালো, আইডিয়া ফোন করো, খেলবে না নাকি? আর খেলবে না শাহিদা? হ্যালো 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 শাহিদা খেলবে না? আরে আমি তোমাকে জিজ্ঞেস করছি, ফোন করো। আচ্ছা যা করছি। আচ্ছা তো ঠিক আছে, ঠিক আছে। আসছে, নেটটা একটু ডিস্টার্ব করছে তাই। ও ওকে, নো প্রবলেম। তো হে তো জান্নাত মেরি, একটা নতুন মুভি বেরিয়েছে দেখলাম, দেখতে হবে। আর একটা অ্যাভেঞ্জার্স এর কি একটা বেরিয়েছে, মানে কি? আরে আমি মুখটা আটকে যাচ্ছে কেন আমার? অ্যানিমে কি কি ওয়ান একটা দেখলাম, মনে নেই, দেখতে হবে, জানি না। বাট ওটা শুনলাম, ওটা সিরিজ, সিরিজ মুভি নাই, সরি, শুনলাম মানে দেখলাম, যেটা বুঝলাম। কি বুঝলে? ট্রেলারটা দেখে বুঝলাম যে ভালোই করেছে অ্যাভেঞ্জার্স এর। বাট ওতে যারা অ্যাকচুয়ালি যারা মারা গেছে তাদের তারা নেই কিন্তু, মানে যেমন আয়রন ম্যান, নামটা কি, নামটা কি, নামটা দেখে বলতে হবে, দাঁড়ো দেখে বলছি। এই তো হোয়াট ইফ, মার্ভেলস হোয়াট ইফ, হোয়াট ইফ ওয়ান, বুঝতে পারলে? ডিস্টার্ব করছে, কয়টা টিডিএম খেলে নিতে বললো। আচ্ছা ওকে, চলো স্টার্ট করা যাক তাহলে। হ্যাঁ পান্ডা রেডি কর। অঙ্কন কঙ্কনা, এ অঙ্কন রেডি কর। কঙ্কনা কঙ্কনা ম্যাচ ইন প্রোগ্রেস দেখাচ্ছে, চাটো করে দিয়েছে।
হ্যাঁ কঙ্কনাস না কঙ্কন অফলাইন দেখাচ্ছে তো টিডিএম লাগাচ্ছে তাহলে লাগাও উসকি মা কা রেডি করো আমি এটা বুঝতে পারছি না মশার ধূপ বলো মশার অয়েল বলো মানে কোনো কাজ দিচ্ছে মশাদের ইমিউনিটি বেড়ে গেছে ইমিউনিটি বেড়ে গেছে আর কিছুই না কি করা যাবে এর জন্য কালো হিট মশার গায়ের উপর ছিড়কে দাও আরে ওটা কতক্ষণ তুমি একটা দুটো কো মারবে তারপর আবার দেবে 10 12টা চলে এসেছে না না ঘরের মানে ঘরের মধ্যে ছিটিয়ে দিয়ে আধ ঘন্টা বাইরে থেকে আধ ঘন্টা বাদে ঘরে ঢুকলে তো মশা অনেক কম থাকে থাকে না প্রায় ঠিক আছে এটা আনা যে ইলেকট্রিক দা যে ব্যাট গুলো থাকে না হ্যাঁ ওগুলো দিয়ে করলো অনেকটা চলে যায় গন্ধ হচ্ছে নাকি আমি ভাবছি এবার এটা বন্ধ করে দেবো ওয়েবক্যামটা শুনতে আমি যেমন ভাবে বসি তেমন এখন তো আর শাক দাবে নেই স্ট্রিম করে কি হবে ঠিক আছে টিম ম্যাচ লেটস গো ফার্স্ট পয়েন্ট ফর দ্য রেড টিম জানো তো একটা ব্যাপার এবারে বাবা বলেছিল রিচার্জ করে দেবে না বা কিছুই করবে না এবারে বাবাকে আমার ভাগ্যটা কি জানি না বাট বাবাকে একজন বোঝালো একটা ডাক্তার যে ডাক্তারে গিয়েছিলাম ডাক্তার কাছে বললো এরা যে কাজটা করছে এদের ভবিষ্যৎটা কি হতে পারে জানো আমরা বললো এটা করে অনেকেই করে দেখছি অটোমেটিক রিচার্জ হয়ে গেল বাবা বলছে বাবা রিচার্জ করছে আমি এত স্পিডে চালাচ্ছি মিনি 14 তা সত্যি এ দাঁড়া আমাকে গান চেঞ্জ করতে বাকি মার মারছে কিলিং স্প্রি ফর দ্য রেড টিম Marked a location. Hey, hey, oh, watch out! Be careful! You're losing the game! Watch out!
team victory. तो चलो गाइस इसी के साथ हम लोग बंद कर देते हैं अपने लाइव स्ट्रीम को. हम लोग मिलते हैं एक और नए लाइव स्ट्रीम पे. तो टाटा बाय बाय और गुड नाइट गाइस. हम लोग मिलते हैं कल एक और एक नए फ्रेश लाइव स्ट्रीम पे. इट मीन्स कल थोड़ा सा मज़ा आने वाला है आई थिंक. सो कल अपने दोपहर को ये कटवाने जा सकता हूँ मैं. तो ये हर दिन बोल रहा हूँ डॉक्टर आ नहीं पा रहे कोलकाता से, तो हम कुछ नहीं कर सकते. अरे जानो स्पेक्टेटर तुम्हारे ओदिक থেকে আসার যে রাস্তাটা আছে একটা রাস্তা আমাদের এখানকার পুরো জল ডুবে গেছে, মানে পুরো বন্ধ হয়ে গেছে. গাড়ি পুরো বন্ধ কেন? আরে কিছু কিছু জায়গা জলে. হ্যাঁ নো যে অবস্থা যা করছে রাস্তাটাও ঠিক করে না. না আচ্ছা তোমার কি মনে হয় না নিঃসন্দেহে ভালো কাজ করেছে বললে হবে না? এবারে যেন আমাদের কলেজের টাকাও নেবে না. কলেজের টাকা নেবে না মানে কিসের টাকা নেবে না? অ্যাডমিশনের যেটা 2400 টাকা না 3600 টাকা নিত. হ্যাঁ আমি রাস্তাঘাটের কথা বলছি. যখন টিএমসি প্রথম 5 ইয়ার শেষ ছিল দারুণ রাস্তাঘাট ছিল, পুরো কার্পেট করে দিয়েছিল. কি বলে ধনিয়াখালীর দিকে? না না ওদিকের এমএলএ কি করে চিনবো? আর তোমাদের ওদিকের এমএলএ কে? ফিরদৌসি বেগম. মে হ্যাঁ হ্যাঁ ভালো. আমাদের এমএলএ খুব ভালো, এমনি খুব হেল্পফুল. আচ্ছা ওই রাস্তা তৈরি করার কন্ট্রাক্ট ওদের হাতেই থাকে তো হাই লেভেল থেকে পাস হবে না ওখান থেকে. কি বলতো টিএম তার জুনিয়র কে টাকা দেয়, সে জুনিয়র আর এমএলএ কে অ্যাসাইন করে, এমএলএ তারপর কনসেশন দেয়, এরকম ভাবে হয়। আর এমএলএ এখন যেমন আছে এমএলএ ধরো যাদের ছোট ছোট তোমার পার্টি পিসে যারে থাকে মানে এমএলএ থেকে অনেক ছোট, তাদেরকে যখন দেবে তার আবার টাকা খাবে না? খাবে ঠিক না, মানে অ্যাসাইনটা তো ওরকম ভাবেই হয়ে আসে না। হ্যাঁ আরে মানে তো ওই হাই লেভেল থেকে যদি অ্যাসাইন না হয় তাহলে এরা কি করে মানে কি ওয়ার্ক করার জন্য দেবে? আমার বাবা এক টাইমে কি বলবো মানে ইতিনে বলে দি এর আগে মানে ঠিক লোকসভার আগে পর্যন্ত সভাপতি ছিল আমাদের এখানকার। আচ্ছা আচ্ছা তো কিছু তো অনেক কিছু তো অনেক ব্যাপার আমার জানা আছে। জন্যই তো রাস্তাঘাট আগত হচ্ছে না আমাদের। যেমন এখনো মানে কর্পোরেশন যা যা করেছে এখনো বিল পাস করে, সাধারণত 6 মান্থের মধ্যে বিল পাস হয়ে যায়। ঠিক আছে 1 ইয়ার 2 ইয়ার হয়ে গেল এখনো বিল পাস হয়নি, এরকম টাইপের। আচ্ছা তো এখন মানে খুবই খারাপ হাল, কি হবে কে জানে। আর এইবার বিজেপির সঙ্গে লড়া। হ্যালো কিন্তু তুমি যাই বলো বিজেপি তৃণমূলের কাছে ঘেঁচতেই পারেনি, যেটা সবাই মনে করেছিল যে এবারে বিজেপি চলে আসবে অনেক সবাই বা না না ঘেঁচতে পারেনি। কারণ আছে জাস্ট বিকজ মানে বিজেপি প্রচার করতে পারেনি না না ওদের মানে নিজেদের মধ্যে অনেক কামড়া কামড়ি হয়ে গেছিল আর ওরা ঠিকঠাক কাজও করেনি। ওরা আগে থেকে ভেবে গেছিল যে চলে আসবে। হ্যাঁ এটাই এটাই জিতে গেছে মানে 22,000 সিটে যেখানে জেতার কথা ছিল ওখানে 4,000 সিটে হেরে গেছে, মানে জেতা সিট হারিয়ে দিয়েছে এরকম টাইপেরও জায়গা আছে। আর
কোন সরকারই ভালো না, গভর্নমেন্ট কোনটাই ভালো না, না বিজেপি না টিএমসি। তাহলে কে আসবে? চলো আমরা দুজন নাবি, নাববে? হ্যাঁ একদম, চলো আমার টাকা ছাপতে নাববো, চলো সবাই টাকা ছাপে, আমরাও টাকা ছাপবো, আমরাও ছেপে নেবো। যারা টাকা চাচ্ছে তারাই যদি একটু হাত ঝেড়ে দেয় আমাদের জীবন দাঁড়িয়ে যাবে। কে? যারা টাকা ছাপছে তারাই যদি আমাদের উপর একটু হাত ঝেড়ে দেয়। এটা পসিবল না। তোমার ভয়েস আটকাচ্ছে। কেন পসিবল না? কেন? আরে টাকা যারা ছাপছে, ইট মিন্স তুমি কার কার কথা বলছো অ্যাকচুয়ালি? কার মানে? না না, আমি বলছি টাকা ছাপছে, ধরো পিএম বা সিএম, এরা তো টাকা নিচ্ছে। হ্যাঁ, হিউজ অ্যামাউন্টের টাকা, মানে এরা তো টাকা ছাপছে, আমি ওইভাবে বলছি, মানে এত ব্রাইড নিচ্ছে, তো তারাই যদি একটু হাত ঝেড়ে দেয় আমাদের উপর, আমাদের জীবন দাঁড়িয়ে যাবে, সেটাই বলছি। আরে সেটা পসিবল না, তো সেটাই তো বলছি। কেন পসিবল না? কেন? আচ্ছা তুমি কি চেনো গেটা, বল তার মানে তার সাথে কি বন্ধুত্ব আছে? না না না। তাহলে? হ্যাঁ সেটা, সেই দিক থেকে পসিবল না। এটা কোন দিক থেকে পসিবল না, সে দেবে কারণ নিজের টাকা। সেটাই। কেউ কি কারণ নিজের টাকা দেবে না? দেয় তাদের মানে আশেপাশে যারা আছে তাদেরকে ভরিয়ে দেয়, এটা কিন্তু ঠিক দেয়। হ্যাঁ ভরিয়ে দেয়, মানে কত দেয়? একটা এক্সাক্ট অ্যামাউন্ট সেটা দেয় নাকি তোমার থেকে? না সেটাই না, মোদি যেমন হয়তো কয়েকজনকে আশেপাশে যেই কজন আছে ভক্ত যারা মোদির আশেপাশে, অ্যাকাউন্টে 15 লাখ করে দিয়েছে এরকম টাইপের একটা মানে শুনছিলাম। 15 লাখ? হ্যাঁ 15 না 50? 15 লাখ। ও ও, তা কি হবে? কি হবে? কদিন তো চলে যাবে, বেটা স্টার্টআপ তো করা যাবে, 2 বছর চলবে। হ্যাঁ তোমার কাছে, তোমার দেখো তোমার কাছে ইনকাম নেই, ইনকাম ইজ জিরো, তোমার 500 টাকা গ্যাস তোমাকে 300 টাকা দিচ্ছে, তুমি যে 300 টাকাটা তাকে দেবে সেটা তুমি কোত্থেকে দেবে? বুঝেছো ব্যাপারটা? কিন্তু তুমি যদি 1000 টাকা আর্নিং করো, তো গ্যাস হয়ে গেছে এখন। না না, ফর এন এক্সাম্পল বললাম, 500 টাকার গ্যাস যদি তোমাকে 200 টাকা সাবসিডি দেয়, 300 টাকা ধরো গ্যাসের প্রাইস হলো, তোমার কাছে যদি তুমি বেকার, তুমি 300 টাকাই তোমার কুল করতে গিয়ে কালঘাম ছুটে যাবে। হ্যাঁ একদমই তাই, কারণ তো তোমার কোনো আর্নিং নেই। কিন্তু তোমার যদি আর্নিংটা থাকে 1000 রুপিস, ঠিক আছে, তো তোমার 500 টাকার কাছে 300 টাকা দেয়, তখন তুমি কিনে নিতে পারবে, 500 টাকা হলেও তুমি কিনে নিতে পারবে, তোমার আর্নিং আছে, তুমি জানো তোমার একটা কষ্ট করে চললে তুমি সেটা অ্যাফোর্ড করে নিতে পারো, অসুবিধা হবে না, হিসাব করে চলতে হবে, ব্যাপারটা তো সেখানেই না। দেবে না তো কি আর হবে, ওটাই তো না, ওটার জন্য তো মার খাচ্ছে, বেকার প্রচুর পিছিয়ে গেছে। আমাদের একটা স্যার আছে বাংলা পড়ায়, ঠিক আছে, সে ইভেন সবকিছু করে রেখেছে, সত্যি গেলে সব ডিগ্রি নিয়ে রেখেছে, বাট তার কাছে কোনো চাকরি নেই। তাহলে ভাবো কোথায় যাবে এই দেশটা, কোথায় কে জানে। কিন্তু আমেরিকায় দেখো সেটাই, সবাই চাকরি করে তাই না? হ্যাঁ কেউ, হ্যাঁ হ্যাঁ মোরালে সবাই করে, আর যারা কর মানে নাও করে তাদের সরকার থেকে এটা সাধারণত টাকা দেওয়া হয় যেটাতে তাদের সপ্তাহে একদিন মাংস ভাত খেতে পারবে। বাপরে, তাহলে ভেবে দেখো। তাদের একটা রুটিন আছে যে তুমি এই টাইমের পর তুমি ওভারটাইম করতে চাইলে তুমি করতে পারবে না। হ্যাঁ ওটাই, আর এখানে রাতের পর রাত খাটো করো, গান মারাও, যা খুশি করো, তোমায় টাকা দিয়ে দেবো, কদিন বাদে তুমি টাকা ছেড়ে দেবে, আমি নতুন এমপ্লয়ি হায়ার করবো। আর এখানে এমন স্কিম করছে এখন কি বলতো, কলেজ স্টুডেন্টদের বেশি মানে হায়ার করছে, তাদের পেটা কম করতে হয়। আচ্ছা তোমাকে, আর তোমায় ধরো একটা
এমপ্লয় কে চাকরি দিতে গেলে তাকে 25,000 দিতে হবে মিনিমাম। হ্যাঁ, কিন্তু সেখানে যে একটা কলেজ স্টুডেন্ট কে তুমি তো পার্ট টাইম একটা জব টাইপের করো, তোমাকে 10,000 দেওয়া যায়, তোমাকে সেম ওয়ার্কটাই করাবে, কিন্তু তার 15,000 সেভিং হচ্ছে কোম্পানি, কারণ কোম্পানি কত টাকা সেভ করছে। বুঝেছি। আর সেখানে তুমি যখন এখন বাবা মার কাছ থেকে পকেট মানি তেমন একটা পাচ্ছ না, তোমার কাছে এখন 10,000 টা অনেক বড় ব্যাপার। হ্যাঁ, অনেক। তো তুমি সেটা মানা করবে না। হ্যাঁ, তো দুদিক থেকেই প্রফিট না, এটাই তো করছে এখন কোম্পানিরা। বাট করে তাদের লাভ কি হচ্ছে? ওই ওই একটুখানি টাকা পাচ্ছে। হ্যাঁ, কদিনের জন্য তোমার হাত খরচাটা চলে যাচ্ছে, কদিনের জন্য পার্ট টাইম হিসাবে, সেটাই বলছি। তারপর তুমি ছেড়ে দিলে, এবার তোমার মতো কত স্টুডেন্ট আছে, কত স্টুডেন্ট বেকার এরকম টাইপের, তো তাদেরকে হায়ার করছে। হ্যাঁ, এই রোটেশনটা চলতে থাকছে। তুমি ধরো এবার এক বছর চাকরি করে তুমি একটা 1,00,000 জমি নিলে, তোমার টুকটুক টুকটুক করে হাত খরচা হয়ে গেল, তোমাকে আর পরের আরো 6 মাস কাজ করতে না, 6 মাস করলে না, আবার যখন তোমার দরকার পড়লো তুমি আবার টুকটুক করে স্টাডির সঙ্গে ওই কাজটা করে নিলে। তো এই রোটেশনের চেনটা মানে চলতে থাকছে, আর এইটাকে কাজে লাগিয়ে কোম্পানি হিউজ আর কি প্রফিট গেইন করছে। আচ্ছা, আমি ছোটখাটো কোম্পানিগুলোর কথা বলছি। বুঝেছি বুঝেছি। এই মাথা টুপিটা এতক্ষণ ধরে পড়ে আছে, তো এবার মাথাটা যেন চুলকাচ্ছে। ঠিক আছে, চলো আবার কালকে খেলা হবে। ওকে, চলো চলো, টাটা হচ্ছে, টাটা, গুড নাইট, গুড নাইট, গুড নাইট, গুড নাইট গাইস, মিলতে হ্যাঁ কাল এক আর এক নেই লাইভ স্ট্রিম পে, টাটা, সেভ লেটার, হার।